नमस्कार, मैं ऋतुस्मिन शर्मा। यह मुहूर्त सरकार फल पुनः नतून एसओपी दिया और सही नतुन एसओपी कईबाटा साल सलनी घटवा कारफ्यू समय बढ़ाई दिया। इतना निशा 10 बजार कारफ्यू हम लोग सिनेमा हल सभा समिति विद्यालय नतुन नतुन नीति नियम बांधि दिया। दुर्गा पूजा लो नतुन कथा क्या सरकार यह मुहूर्त नतुन एसओपी जारी कर स्वास्थ्यमंत्री केशव महंत नतुन एसओपी जारी कर निशा 10 बजार पुवा 5 बजाल कारफ्यू 1 घंटा पिछुआ दिया। निशा 9 बजा पर्यत आपे दुकान पोहार खुल पार मुकि स्थान 50 जन लोकेरे सभा समिति पतार अनुमति प्रदान कर अवश्य दुई पाली वैक्सीन लिया लोके सभा समिति जा पार सिनेमा हॉल मुक्ति कर सिद्धांत लिया 50 शतांश दर्शक मुकि हम सिनेमा हॉल अर्थात 200 आसन सिनेमा हॉल 100टा टिकेटे बिक्री पार सिनेमा चाहिए दुई पाली वैक्सीन लो लगे अपना जो वैक्सीन लैसे तैयार सिनेमा चाह पार इपिने अहा 19 अक्टूबर पर सको शिक्षानुष्ठान खुल प्रकाश कर सप्ताह 3 दिनको एटा श्रेणी पाठदान आरम्भ हम 18 बसर ऊपर शिक्षार्थी वैक्सीन लब लगे विद्यालय जा पार वैक्सीन लह शिक्षानुष्ठान जा पार 18 बसर ऊपर और शिक्षक विख्यात जब आइकनिक धर्मी अनुष्ठान आए घंटा 60 गी लोक दर्शन अनुमति दिया कि दुयोपाली वैक्सीन लिया व्यक्ति धर्मी अनुष्ठान जा पार प्रेक्षागृह 50 शतांश आसने नाट परेशन अनुमति दिया नाटक नाटक परेशन पार शिल्पी कला कौशल दुयोपाली वैक्सीन लो लगे आम केशव महंत भाष्य शुनम नतुन एसओपी कि आज सही भाष्य शुनम कि प्रथम आपलि एक तथ्य जाना 10 बजार कारफ्यू क्रमान्वे कारफ्यू समय पिछुआ दिया 9 बजाले अपने दुकान पोहर खुल पार आगंतुक दुर्गा पूजा लक्ष्य राखी कारफ्यू समय पिछुआ दिया मुकि स्थान 50 जन लोकेरे सभा समिति पतार अनुमति दिया वैक्सीन लब लगे इतना उपनिर्वाचन दुई पाली वैक्सीन लिया लोक सभा समिति जा पार सिनेमा हॉल मुक्ति कर सिद्धांत लिया कि सिनेमा चाहिए अपनी वैक्सीन लब लगे 50 शतांश दर्शक मुकि हम सिनेमा हॉल 200 आसन सिनेमा हॉल 1 सप्ताह टिकेट बिक्री पार स्वास्थ्यमंत्री केशव महंत कि कैसे ये सम्पूर्ण एसओपी सम्पर्क आम आपको आगे पर्यालोचना कर पिछत माननीय मुख्यमंत्री डावरिया कईटाम सिद्धान ग्रहण कर कारफ्यू चल राति 9 बजार पुवा 5 बजाल इतना कारफ्यू निशा 10 बजार पुवा 5 बजाल कारफ्यू बलबत् थाकिब आरु निशा 8 बजार परिवर्ते निशा 9 बजालैके दोकान बजार सकलो अनुष्ठान प्रतिष्ठान खोला थाकिब ये क्षेत्र होटेल रेस्टुरेन्ट धाबा व्यवसाय वाणिज्य प्रतिष्ठान शोरूम दोकान बजार पाचलि दोकान सकलोखिनि राति 9 बजालैके खुल रखार अनुमति प्रदान और निशा 10 बजार पुवा 5 बजाल कारफ्यू बलब इमें यार आगते कैसी जे मुकि अंचल 50 गी लोक भाग लबरक सभा समिति पाव लगे ये 50 गी लोकर सभा समिति पाते आगतिया अनुमति लब ना कि इनफर्मेशन दी लगे लोकल थाना इनफर्मेशन दी लगे जो आम 50 गी लोकर एन सभा पाव विचार और ये 50 गी लोकर सभा समिति जिको अनुष्ठान प्रतिष्ठान अनुषित प्रकृत
দুইপালি ভ্যাকসিন লওয়া ব্যক্তিক অনুমতি দিয়া হয়েছে। ইয়ার উপরি আমার জেলা উপায়ুক্তর অনুমতি সাপেক্ষে সর্বাধিক 200 গৰাকী লোকলৈকে সভা সমিতি পাতিব পাৰিব আৰু এই সভা সমিতির অংশগ্রহণ করার লোকে দুই পালি ভ্যাকসিন যে লৈছে এইটো নিশ্চিত করব লাগে। পূজার সময়ের কথাখিনি মই ইয়ার আগতে কই গৈছো, গতিকে আজি রিপিট নকৰো যে পূজা কমিটিয়ে কিখিনি কৰিব লাগিব। এইখিনি জেলা উপায়ুক্ত সকলে সকলো পূজা কমিটির লগত ইতিমধ্যে রাজ্য জুড়ি আলোচনা বিলোচনা করেছে, এই মতে পূজার সময়ের কামখিনি পরিচালিত হব। আমার যিখিনি ধর্মীয় অনুষ্ঠান যেনে কামাখ্যা মন্দির, শিবসাগরের শিবদৌল, আদান পীরের দরগা, আজোর কুয়ামক্কা ইত্যাদি যিখিনি আইকনিক প্লেস, তাত আমি প্রতি ঘন্টা দুই পালি প্রতিষেধক লওয়া লোকর 80 গৰাকী লোকর যাতায়াত দর্শনের কারণে অনুমতি দিয়া হয়েছে। ইয়ার উপরেও বাকি যিখিনি ধর্মীয় অনুষ্ঠান তাত 40 গৰাকী লোকে এই ঘন্টা ভ্যাকসিন লওয়া লোকে তাত সেই ধর্মীয় অনুষ্ঠান দর্শন করব পারি। সিনেমা হল বন্ধ আছিল, সিনেমা হল আমি আজি মুক্তি করার সিদ্ধান্ত লিছি, কিন্তু তার দুটা শব্দ থাকিব 50% সিট, তার মানে সিনেমা হলত যদি 100 সিট আছে তার 50 খনের টিকেটে দিব পাৰিব, 200 সিটের যদি হল হয় 100টা টিকেটে দিব পাৰিব, তার মানে আধা টিকেট দিব পাৰিব আর আধা সিটত কোভিড প্রটোকল মানি এটা সিট এটা মান বহিবলে দিব লাগিব, দর্শক বহিবলে দিব লাগিব, আর তার দুই পালি কোভিড ভ্যাকসিন যে লৈছে এই টিকেট বিক্রি করার সময় এনশিওর করব নিশ্চিত করব। ইয়ার উপরেও আমি স্কুল কলেজের ক্ষেত্র কেটামান সিদ্ধান্ত ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ডাঙরিয়ায় কই গেছে, শিক্ষামন্ত্রী ডাঙরিয়ায় যিনি কথা কৈছে যে অহা 19 তারিখের সকল শিক্ষানুষ্ঠান মুক্তি, কিন্তু সকল শিক্ষানুষ্ঠান মুক্তি হওয়ার লগত একটা শর্ত থাকিব, একটা ক্লাস 3 দিন আর একটা ক্লাস 3 দিন, তার মানে আজি যদি ক্লাস 5, 6, 7, 8, 9, 10 হয়ে রল সপ্তাহ, তারে সপ্তাহ 3 দিন এটা ক্লাসে ক্লাস করব আর সপ্তাহ 3 দিন এটা ক্লাসে ক্লাস করব, শিক্ষানুষ্ঠানের মুরব্বীয়ে সেইখানে ভগাই দিব যাতে শিক্ষানুষ্ঠানের সেকশন বঢ়াব পারে, সেই ধরনের কোভিড প্রটোকল মানি বহাব পারে। আর তাতো একটা কথা নিশ্চিত করব যখন 18 বছরের উপর ছাত্র ছাত্রী ভ্যাকসিন লওয়াটো নিশ্চিত করব, এইখানে শিক্ষানুষ্ঠানের মুরব্বীয়ে নিশ্চিত করে শিক্ষানুষ্ঠানের সম্মুখে যে ভ্যাকসিন লৈছে এই ধরনের ব্যানার লিখে সেলফ ডিক্লারেশন দিব লাগবে, নিজে নিজে ডিক্লার করব লাগবে যে আমি ভ্যাকসিন লৈছি। ইয়ার উপরেও আমি সিনেমা হলের নিচিনাকে থিয়েটার হল যদি আছে তেতিয়াহলে এই থিয়েটার হলের বিষয়টো সেই ধরনে একে ধরনে বিবেচনা করা হয়, যদি পার্মানেন্ট কোরবাত থিয়েটার হল আছে আর অর্থাৎ মানে আধা সংখ্যক সিটত মানুষ বহি থিয়েটার উপভোগ করব পাৰি, কিন্তু ভ্রাম্যমান দলের ক্ষেত্রে একটা কথা কই যাও, ভ্রাম্যমান দলের ক্ষেত্রে এই বিষয়টি আমি নিষ্পত্তি হওয়া নাই, মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় তেখেতসকলের লগত এক আলোচনাত মিলিত হওয়ার পিছতে এই সিদ্ধান্ত আমি সদরি করব পারি। আর একটা কথা আমি আপনাদের জানাই কবলে বিচারিছো যে যখন যিখিনি সরকারি আসনি আছে, অরুণোদয় আসনি আছে, আমার অরুণভূতি স্বর্ণ আসনি আছে, অটল অমৃত অভিযানের আসনি আছে, কুশলকর বৃদ্ধ পেনশন আসনি আছে, গতি এনে ধরনের যিখিনি সরকারি আসনি আছে
ইয়ার পিছত আমার বিনামূলিয়া রেশন বিতরণ বা চাউল বিতরণের কার্ড আছে। এই আটাইবিল কথার ক্ষেত্র ভ্যাকসিন কম্পালসরি হয়েছে। কোনো হিতাধিকারীয়ে ভ্যাকসিন যদি গ্রহণ নকরে তেতিয়াহলে আমি তেখেতসকলক সময় দিই। এই অক্টোবর মাহটো আমি সময় দিছো, অক্টোবর মাহটো সময় দিছো। অক্টোবর মাহৰ ভিতৰত তেখেতসকলে যার দুই পালি ভ্যাকসিন লোবর সময় হয়েছে, দুই পালি লোক যার দুই পালি ভ্যাকসিন লোবর সময় হওয়া নাই তেখেতা অন্তত এক পালি লোক। আর এইটো যেতিয়া আমি ডিসেম্বর মাস শেষ হব তেতিয়ালে আমি কি করিম যে দুই পালি মানে ভ্যাকসিন লওয়া মানুষক আমি ব্যক্তি এই হিতাধিকারীর আসনির উপভোক্তা হিসাবে আমি রাখিম, নহলে এই আসনির ক্ষেত্রত বাহ্য বাধকতা আহিব। এইটো মই আজি সদরি করছো সকলরে বাবে যে আপনাদের সরকারি আসনি হিতাধিকারী হিসাবে উপভোগ করব হলে আপনাদের ভ্যাকসিন সার্টিফিকেট প্রডিউস করবরাক প্রস্তুত হোক, নহলে সরকারি আসনিরপর আপনার হক আমি বাদ করবলে বাধ্য হব। এইখানে কথা আপনার আমি অবগত করল আর ইয়ার কব বিচার যে অহা কালে আমি মেগা ভ্যাকসিন এটা কিন লো আসনি লো, গতি অহা কালে আমি যথেষ্ট সংখ্যক লোক ভ্যাকসিন দিবলে প্রতিখন জেলা জেলা উপায়ুক্ত ব্যবস্থা করেছে। অহা কালে আগবাড়ি আহি যাতে সকলে ভ্যাকসিন লয়, ভ্যাকসিন চলি থাকিব। অহা কালে 2 অক্টোবর গান্ধী জয়ন্তী, এই দিনটিক আমি পুনর্বার মেগা ভ্যাকসিনের ভ্যাকসিনেশনের যে ব্যবস্থা করেছো এই ক্ষেত্রে আপনার সকলকে সহারি জানাবলে আমি আজি আহ্বান জানাই। আমি ইয়ার আগরবার 7 লাখ টার্গেট লোক 7,90,000 আমি ভ্যাকসিন দিল, সেটা 17 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। ঠিক এবারও আমি ঠিক তেনেকে টার্গেট লো 7 লাখ বেশি, গতি সেই টার্গেটতে আমি আগবাড়ি বিচারিছো। আমি আশা করছো যাতে রাইজ আগবাড়ি আহিব আর উপায়ুক্ত সকলেও এইখানে ব্যবস্থা গ্রহণ করেছে আর ব্যবস্থা গ্রহণ করে যাতে এই ভ্যাকসিনগুলো আগবাড়ি আসে। তাক অনুরোধ জানাই মই আজি পূজালৈকে বা পূজার পিছলৈকে এইখানে আমার সরকারের শিথিল লগাই কোভিডের ক্ষেত্র দিনে দিনে আমি শিথিল হয়ে গেছি। আজি এই শিথিলতা কার্ফিউ সময় কমাই দিয়া হয়েছে, দোকান বজার খোলা সময় বহাই দিয়া হয়েছে, স্কুল কলেজ 19 তারিখের পর খোলা ব্যবস্থা করা হয়েছে, তারপর ইয়ার উপরেও সিনেমা হল খোলা ব্যবস্থা করা হয়েছে। ঠিক এনে ধরনের বাকি সকলখিনি ব্যবস্থা যথেষ্ট শিথিল করে রাইজর ওসরলে যাওয়া মুহূর্ত এটাই আহ্বান রাখব বিচারি, আপনাদের সকলে ভ্যাকসিন লোক, নিজের লগতে আনকো সুরক্ষিত করা।